সেই সহজ পাঠের পাতায় প্রথম দেখা, আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দ্বারে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে। ধীরে ধীরে আলাপ, পরিচয়, ঘনিষ্ঠতা, তারপর অন্তরে অন্তরে একাকার। কাগজের নৌকা ভাসাতে ভাসাতে প্রাইমারি স্কুল থেকে হাই স্কুলে এলাম। সন্ধ্যাবেলায় হারিকেনের আলোয় বাবার কাছে পড়তে বসি। বাবা সঞ্চয়িতা খুলে আপন মনেই পড়ে যায়, আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণীর পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, ওরে জাগিয়া উঠেছে প্রাণ। বাবা ডিগ্রিধারী মানুষ ছিল না, অর্থও ছিল না, কিন্তু বাবার হাতে রবীন্দ্রনাথ ছিল, নজরুল ছিল। বাড়িতে তখনও টেপ রেকর্ডার আসেনি, অথচ অফিসের কাজে কলকাতায় গিয়ে রক্তকরবী 4 অধ্যায়ের ক্যাসেট নিয়ে বাবা বাড়ি ফিরল। অন্যের কাছ থেকে টেপ রেকর্ডার চেয়ে এনে বাজালো। তখন রক্তকরবী 4 অধ্যায় বোঝার মতো বয়স আমার ছিল না, কিন্তু মনের উপর ছায়া পড়েছিল। ঘরের মধ্যেই যেন আর একটা ঘর তৈরি হচ্ছিল। কলেজ ইউনিভার্সিটিতে আমরা আরও কাছাকাছি এলাম। অবাক হয়ে তোমার মাঝে দেখলাম ভারতবর্ষের সেই প্রাচীনতম ঋষিকে। দেখলাম প্রেম ও অহিংসার ধারায় স্নাত বুদ্ধদেবকে। দেখলাম এশিয়ার শ্রেষ্ঠ মানব লালন ফকিরকে। তুমি দীক্ষা দিলে উপনিষদের সেই প্রাচীন মন্ত্রে, আপনাকে জানা আমার ফুরাবে না, আমার ফুরাবে না। আপনাকে জানা আমার ফুরাবে না, আমার ফুরাবে না। এই জানারই সঙ্গে সঙ্গে তোমায় চেনা, আপনাকে জানা আমার ফুরাবে না, আমার ফুরাবে না। যখন দেখি ধর্মের নামে বিশ্ব রক্তাক্ত হচ্ছে, বাতাস বারুদে বিষাক্ত হয়ে উঠছে, তখন তুমি যেন পরম মমতায় মাথায় হাত রেখে বলে যাও, মানুষের একটাই ধর্ম, মনুষ্যত্বের চর্চা। অন্তরের মাঝে তো রয়েছেন অন্তরতম। দুঃখ যন্ত্রণায় ক্ষতবিক্ষত হতে হতে যখন দু চোখে আঁধার ঘনিয়ে আসে, তখন জ্যোতির্ময় পুরুষ রূপে তুমি এসে সামনে দাঁড়াও, হাত ধরে নিয়ে যাও অমৃত লোকে। আমি তখন শুনতে পাই কে যেন গাইছে, আরো বেদনা, আরো বেদনা, প্রভু দাও মুরে আরো চেতনা। দ্বার ছুটায়ে বাধা টুটায়ে মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। তোমার নন্দিনী যেন বলছে, ক্ষমতার মধ্যে, সম্পদের মধ্যে পূর্ণতা নেই রাজা, আনন্দই অমৃত। এসো রাজা, ক্ষমতা আর অহংকারের জাল ছিঁড়ে বেরিয়ে এসে খোলা আকাশের নিচে দাঁড়াও। দেখো আকাশ সোনার আলোয় ভরে উঠেছে, দেখো পৃথিবী হাসছে। তুমি শেখালে কর্তব্য বিরহিত যে প্রেম, তাই মোহ,
তাই মাথায় কর্তব্যের মুকুট পরেই অন্তরে প্রেমের ফুল ফোটাতে হয়। তোমাকে ঘিরে মনের মাঝে রং বেরঙের যে ফুল ফুটে ওঠে, তোমার জন্মদিনে তাই দিলাম তোমার পায়ে। প্রার্থনা করি এভাবেই তুমি চিরদিন অন্তরতম হয়ে থেকো।